বন্ধুগণ, স্ক্রিনে যে মোবাইলটা দেখতে পারতেছেন, এটা দিয়ে আমি একটা অ্যাস্ট্রোগ্রাফি মোডে ছবি তুলতেছি। 4 মিনিট লাগবে ছবিটা তুলতে। 4 মিনিট পর দেখব যে ছবিটা কেমন হয়। মধ্যরাত, আশেপাশে কিছুই দেখা যায় না আমার মোবাইলে, পুরা অন্ধকার, কিন্তু এই মোবাইলের ছবিটা এত সুন্দরভাবে ক্যাপচার করতে পারতেছে যেটা কিছু সময় পরে আপনাদের দেখাবো। আর আমার মোবাইল থেকে আশেপাশের কোনো কিছুই দেখা যায় না, শুধু ব্রিজটা একটু দেখা যায়, কিন্তু ওই মোবাইলটায় 2টা নারকেল গাছ অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছে। আর 4 মিনিট এত সময় আমরা নেব না, দেখা যাক পিকচারটা কেমন হয়। আমি দেখে পুরাই অবাক, এত সুন্দর ছবি স্ক্রিনে যেমন দেখাচ্ছিল তার থেকেও অনেক বেটার হয়েছে, জাস্ট ওয়াও।